নমস্কার, অল ইন ওয়ান রিম্পা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের ফার্ম ও ফার্মের পাখি সুরক্ষিত রয়েছে। আজ আমি আপনাদের সাথে যে টপিক নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেই বিষয়টি হলো আমাদের মুরগির খামারে অতিরিক্ত মাছি হলে তা আমরা কিভাবে তাড়াবো বা নির্মূল করব। তাই ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনারা আপনাদের ফার্মে অতিরিক্ত মাছি কিভাবে দূর করবেন ফার্ম থেকে। আমাদের প্রথমে জানতে হবে আমাদের খামারে অতিরিক্ত মাছি হওয়ার কারণটা কী। প্রথমত, মাছি 16 থেকে 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ভালো বংশবৃদ্ধি করতে পারে। 12 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে এদের বংশবৃদ্ধি বন্ধ হয়ে যায় এবং তাপমাত্রার বৃদ্ধির সাথে সাথে এরা আরও সক্রিয় হয়ে ওঠে ও বংশবৃদ্ধি ঘটায়। তবে 45 ডিগ্রি সেন্টিগ্রেডের ওপর তাপমাত্রায় কিন্তু মাছির ডিম ও লার্ভা মারা যায়। তাই যেহেতু আমাদের ফার্মে ব্রয়লার মুরগি অতিরিক্ত যে গরম সেটা সহ্য করতে পারে না, বা অতিরিক্ত ঠান্ডাটাও আমাদের পাখি সহ্য করতে পারে না, তাই সেক্ষেত্রে আমরা সর্বদা পাখি ফার্মের যে আবহাওয়া সেটা ঠিক নর্মাল রাখার চেষ্টা করি। তাই ফার্মে বিশেষত এই মাছির বংশবৃদ্ধি বিশেষ করে বেশি হয়। দ্বিতীয়ত হচ্ছে আমাদের লিটারের ব্যবস্থাপনা। লিটার যদি ভেজা হয়, স্যাঁতস্যাঁতে লিটার হয়, সেক্ষেত্রে এই সমস্যা হতে পারে, অতিরিক্ত মাছি হতে পারে। দলা পাকিয়ে গেলে লিটার বা পুরাতন লিটার যদি ফার্মের পাশে রাখা হয়, সেক্ষেত্রে অতিরিক্ত মাছি হতে পারে ফার্মে। এছাড়া পূর্বের ফ্লকের যে লিটার সেটা যদি আমরা নতুন প্লটে ব্যবহার করি, নতুন ফ্লকে, সেক্ষেত্রে অতিরিক্ত মাছি হতে পারে। এছাড়া লিটার যদি ঠিকঠাক মতন ম্যানেজমেন্ট না করা হয়, নিয়মিত লিটার যদি র্যাকিং করা না হয়, বাতাসে যদি অত্যধিক আর্দ্রতা থাকে, সেক্ষেত্রে লিটার ভিজে ভিজে হয়ে যায়। বিশেষত বর্ষাকালের বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে লিটার সহজেই স্যাঁতস্যাঁতে হয়ে পড়ে, যা মাছি উৎপাদনের পক্ষে উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে। ফার্মারের কাছে পচনশীল বস্তু থাকলে, অর্থাৎ ফার্মের কাছে যদি পচনশীল বস্তু থাকে, যেমন মরা মুরগি ফার্মের কাছাকাছি যদি ফেলে রাখি, বা বিভিন্ন ফলের খোসা, ফলের অবশিষ্ট অংশ, এই সমস্ত যদি ফার্মের কাছাকাছি নোংরা গার্বেজ যদি ফেলে রাখা হয়, সেক্ষেত্রে আবর্জনা ফেলে রাখলেও কিন্তু অত্যধিক হারে মাছির উপদ্রব বেড়ে যায়। এছাড়া মুরগির পায়খানা যদি নিয়মিত পরিষ্কার না করা হয়, মুরগি পাতলা পায়খানাও যদি করে, সেক্ষেত্রেও মাছি উড়ে বেড়ায় এবং কক্সি ডিজিজ হলেও ফার্মে মাছি বেড়ে যেতে পারে। কারণ এই সমস্ত সমস্যাগুলো হলে ফার্মে যদি পায়খানার ডিস্টার্ব থাকে, সেক্ষেত্রে পায়খানার উপর মাছি বসে কিন্তু খুব তাড়াতাড়ি বংশবিস্তার করতে সক্ষম হয়। তাই আমাদের সর্বপ্রথম খামারের যে ভেতরের কন্ডিশন ও বাহ্যিক কন্ডিশন সেটাকে ঠিক রাখতে হবে। অর্থাৎ আমাদের বায়োসিকিউরিটির দিকে অবশ্যই চিন্তা ভাবনা করে আমাদের ফার্মের যে ভেতরকার যে লিটার সেটা যেমন ঠিক রাখতে হবে, ঠিক তেমনই বাইরের দিকেও আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ফার্মের মরা মুরগি বাইরের দিকে ফেলে দিতে হবে বা গর্ত করে পুঁতে দিতে হবে। এই সমস্ত ব্যবস্থাপনা যদি আমরা অবলম্বন করি, ফার্ম যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং ফার্মে বাথট্যাব, অর্থাৎ আপনারা যখন ফার্মে প্রবেশ করবেন তখন যদি পা ধুয়ে যদি আপনারা ফার্মে প্রবেশ করেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো হয় না, অর্থাৎ ফার্মে মাছি কম হয়। বা মাঝে মাঝে লিটারে যদি চুন ব্লিচিং ছড়ানো হয়, সেক্ষেত্রেও মাছির উপদ্রব কিন্তু কম হবে। এবার আসি মাছির উপদ্রব থেকে বাঁচতে আমাদের কি কি করণীয়। মাছির উপদ্রব থেকে বাঁচতে সর্বদা আমাদের যে ম্যানেজমেন্ট আমাদের ফার্মের, সেগুলোর উপর অবশ্যই নজর দিতে হবে। তাই মাছির উপদ্রব থেকে বাঁচতে সবার আগে ম্যানেজমেন্টের দিকে উন্নতি করতে হবে। ম্যানেজমেন্ট উন্নতি না করলে আপনার ফার্মে কিন্তু মাছির উপদ্রব কমবে না। প্রথমত লিটার পরিষ্কার ও শুকনো রাখতে হবে। ভেজা স্যাঁতস্যাঁতে লিটার দ্রুত পরিবর্তন করতে হবে। মৃত মুরগিকে ফার্ম থেকে দূরে মাটিতে পুঁতে ফেলতে হবে। মুরগির পায়খানা নিয়মিত পরিষ্কার করতে হবে। ফার্মের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নিয়মিত চুন ও ব্লিচিং পাউডার ও জীবাণুনাশক ব্যবহার করতে হবে। অন্ততপক্ষে সপ্তাহে 3 থেকে 4 দিন ফার্মে ভালোভাবে স্প্রে করতে হবে জীবাণুনাশক দিয়ে। মাছির উৎস খুঁজে বের করতে হবে এবং তা ধ্বংস করতে হবে।
পূর্বের ব্যাচের যে লিটার তা ফার্মের আশেপাশে না রেখে অন্ততপক্ষে ফার্ম থেকে 200 থেকে 250 মিটার দূরে অবশ্যই ফেলে আসতে হবে। এবং এই গেল আপনারা ফার্মে কি ব্যবস্থাপনা অবলম্বন করবেন। এবার আমি বলবো যে কোন কোন কেমিক্যাল ট্রিটমেন্ট আপনারা করতে পারেন যে কারণে মাছির উপদ্রব কমতে পারে। প্রথমত ফার্মের চারপাশে টারপিন তেল স্প্রে করতে পারেন, এটি মাছি তাড়াতে সাহায্য করবে। দ্বিতীয়ত ইনসেকটিসাইড সম্বলিত বিভিন্ন প্রিপারেশন পাওয়া যায়, যেমন এসআই, ফ্লাই, ট্র্যাপ জি, নো খরচ ইত্যাদি। এগুলো নির্দিষ্ট মাত্রায় ফার্মের চারপাশে যদি ছড়িয়ে দেন বা ছিটিয়ে দেন তাহলে কিন্তু প্রাপ্তবয়স্ক মাছি কিন্তু মারা যায়। এছাড়া সাইরোমাজাইন সম্বলিত বিভিন্ন প্রিপারেশন আছে, যেগুলো খাদ্যের সাথে যদি ব্যবহার করি আমরা, এগুলো ব্যবহার করলে কিন্তু মাছির ডিম ও লার্ভা ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। এছাড়া লিটারে অ্যামোনিয়া রেডিও সার ব্যবহার করতে পারেন, এতে কিছুটা হলেও মাছির উপদ্রব কমে যায়। ধন্যবাদ। এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আগামী দিনের সমস্ত রকম নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। নমস্কার।